गुड मॉर्निंग एवरीवन वेलकम बैक टू माई चैनल होम मेकर्स डायरी। देखो हाथे ब्रेकफास्ट दिए रेडी हो गेছি। आज অফিস যাচ্ছি 5টা আর ঘড়িতে এখন বাজে 8টা। তো সারাদিন কী করি তোমরা দেখতে থাকো। আর আজকে রথের দিন খুব ভালো লাগছে। অনেক দিন পর স্বাভাবিকভাবে 2 বছর পর প্রায় পুরীর রথের ভিডিও আমরা দেখতে পাবো। আর তোমাদেরকে সবাইকে রথের শুভেচ্ছা। সবাই যেন রথ খুব ভালো কাটায় এটাই কাম্য। তাড়াতাড়ি ব্রেড অমলেট জলখাবার দিয়ে বেরিয়ে tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I'm অল রাইট। তো আমরা তো অফিসে পৌঁছে গেলাম, এখন ওপরে যাচ্ছি। ওপরে গিয়ে ওরা একটু কাজ করবে, করে তারপরে আমরা সবাই মিলে লাঞ্চে আজকে রথের জন্য যাব হলো কোলাঘাট। তো কোথায় যাচ্ছি তোমরা সেটা কোলাঘাটে কোথায় যাচ্ছি তোমরা সেটা দেখতেই পাবে। আমাদের এটা উইশ লিস্টে অনেক দিন ধরে ছিল, তো সেটাই আজকে হবে। আর এদিকে যারা যারা আজ আমার চ্যানেলে প্রথম তাদেরকে আমি একটু অফিসটা আরেকবার দেখিয়ে দিই। খুব প্রাণের জায়গা, খুব আনন্দের জায়গা এটা, তোমরা সবাই একবার দেখে নাও। এখন আমি ওপরে উঠবো, বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি কোলাঘাট, ওখানে লাঞ্চ করবো। ইচ্ছা আছে শেরি পাঞ্জাব, বাট ইন কেস যদি খুব ক্রাউডি থাকে তাহলে হয়তো অন্য কোথাও করবো। এক্সপ্রেসও এরকম একটা কিছু আছে। আর একটুখানি নদীর রূপনারায়ণ নদীর ভিউটা এনজয় করবো। তো চলো যাওয়া যাক। ও তিনজনে, আমি, আঙ্কেল, জোজো আর ওদের সাথেই কাটাচ্ছি আমরা রথে। তোমাদের সবাইকে রথের শুভকামনা। আমাদের বেশ বেরোতে দেরি হলো, 2টো নাগাদ বেরালাম। এখন আমরা যাচ্ছি মোটামুটি এখান থেকে 38 কিলোমিটার। সো আরও আধ ঘন্টা 40 মিনিট মতন লাগবে। আমরা এসেছিলাম উবারে, কিন্তু এখন আমরা নিজেদের গাড়ি করে যাচ্ছি। আর দেখো আমরা এখন কোলাঘাটের ব্রিজটা ক্রস করছি, তো খুব ভালো লাগছে। আর দেখো রথের জন্য আমরা এটা খুব চিন্তিত ছিলাম যে রথে কেমন বিকেলবেলাটা এখানে খুব জ্যামে ফেসে যাওয়ার ভয় ছিল। তো দেখো আমরা দেখতে পাচ্ছি রথের বিভিন্ন রকমের ঝান্ডা টাঙানো আছে। তো বিকেলে কখন ফিরবো কিচ্ছু জানি না, তোমরা ব্লগটা দেখতে থাকো। আমি ওখানকার রথের একটা ছোট ক্লিপিংস অ্যাড করে দেবো, কেরাম ওদের রথ। প্রচুর লোক বেরিয়েছিল রথ নিয়ে, তো সেটাও আমরা সন্ধেবেলা মুখোমুখি হয়েছি, তোমাদেরকে তুলে দেবো। ওয়েট করছি লাইন, এখন চান্স আছে। এখানে 3 রকমের সিটিং আছে। একটা হলো তুমি যে খাটিয়া মতন যাচ্ছে ওটা আছে, আর ওপেন আছে, আর এসি আছে। তো আমরা এসির জন্য ওয়েট করছিলাম বলে একটু বেশি ভিড় ছিল। অনেক দেরি আসছে, আরও ঘন্টা পেটে দুধটা এদিক ওদিক করছে। ভালো খেতে গেলে তো একটু ওয়েট করতে হবে। অলরেডি 8 ঘন্টা হয়ে গেছে, আরও ওয়েট করতে হবে। এখানে যদি একটু স্পেসটা বেশি হতো খুব ভালো হতো, তাহলে এত লোকের যে ক্রাউডটা মেনটেন করতে পারতো। ভিতরে স্পেসটা খুবই কম এসিতে, আর লনে এত গরম মুশকিল। প্লাস আজকে রথ, যদি আমরা ওখানে আটকে যাই রথে খুব মুশকিল হয়ে যাবে। দেখা যাক কতদূর কী হয়। খিদে তো চলে গেল, মুডও অফ হয়ে যাচ্ছে। সো আমার কথাটা বলা শেষ হওয়ার পরে ডাকলো তাড়াতাড়ি আঙ্কেল, তাড়াতাড়ি চলে আয়। এই যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি তাড়াতাড়ি খেতে বসে পড়ে অর্ডার দিয়ে দেবো। কিন্তু এত মেনু কি অর্ডার দেবো না, তন্দুরি আর রেশমি কাবাব দিয়ে স্টার্ট করেছি। তারপরে অনেক কিছু আরও খাবারে নিয়েছি, সবই ভালো ছিল। তবে মালাই কাবাবটার পার্সোনালি আমার রিভিউটা একদম ভালো দিতে পারছি না। আর এত মালাই দেওয়া, তো ওটা পার্সোনালি আমাদের কারোরই ভালো লাগেনি। আর বাকি এভরিথিং ওয়াজ টু গুড। আর আমরা কী কী নিয়েছি দেখো, এখানে 3 টাইপ অফ ইন্ডিয়ান ব্রেড নিয়েছি, লাচ্ছা পারোটা, তন্দুরি রুটি, বাটার নান, গ্রেভি চাউমিন নিয়েছি, 2টো কাশ্মীরি পোলাও, মাটন, আর আরও কী সব চিকেনের 2টো সাইড ডিশ, আর পনির বাটার মশালা তো হতেই হবে, কারণ কি আমরা খাচ্ছি একদম অথেন্টিক পাঞ্জাবি ধাবায়।
খাওয়া দাওয়া হলো, হয় তাড়াতাড়ি বেরিয়ে এলাম, কারণ আমরা পুরো কাক স্নান হয়ে গেছি। দেখো সবাই ভিজে গেছি, এত বৃষ্টি হচ্ছে, মানে আমরা কিছু সামনে থেকে দেখাই যাচ্ছিল না, কিন্তু খুবই ভালোভাবে আমরা সাবধানে ড্রাইভিং করে আমাদের কমলদা এনেছে। তারপরে দেখি আরেকটা জায়গায় এসে একদম বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির লং ড্রাইভটা তোমরা এখন এনজয় করো। কোলাঘাট ক্রস করছি, কিছুই বুঝতে পারছি না। রূপনারায়ণ, ও হ্যাঁ ওই তো ওদিকে দেখা যাচ্ছে একটু একটু, না কুয়াশা হয়ে গেছে। এদিকে দামোদর আছে। আর অনেকটা রাস্তা ভালো আস্তে আস্তে, তারপর দেখো যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো, একদম জ্যামে আটক গয়া, আর অনেকক্ষণ বেশ জ্যামটা কাটতে সময় লাগলো। তো তারপরে আমরা বাড়ি এলাম, বাড়ি এসেই পুচকেটা আমার জায়ের ছেলে আর কি, তো তার সাথে আমরা রথ টানাতে একটু ব্যস্ত হয়ে গেলাম। আর রথ টথ টেনে তারপরে তো রথের দিন তো একটু ভাজা ভুজি জিলিপি তো হতেই হবে, নইলে রথ মানে তো সেটা মানে একদম বাধ্যমূলক। তো তাড়াতাড়ি আমরা একটু জিলিপি কেনাকাটা করে কিনে খেয়ে বাড়ি ফিরলাম। তো এর সাথে সাথেই এই ব্লগটা আজকে শেষ হচ্ছে, রথ পালন। তো তোমরা জানিও কেমন লাগলো তোমাদের এই আমাদের রথে যা যা আজকে আনন্দ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো আর আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, আসছি আবার আগামী দিন একটা নতুন ব্লগ নিয়ে। চলো বাই, জয় জগন্নাথ।